যে আমরা সরকারের কাছে আমাদের আস্থা আছে। কারণ আমাদের সেই 1947 সালের পর থেকে এখানে যখন আমরা লিগেছি পাকিস্তান থেকে শুরু করে এখানে কিন্তু আপনার গণতন্ত্রের প্র্যাকটিস কখনোই হয় না। সেই জায়গাটায় আমরা যেতে চাই। আমাদের ছেলেরা বুকে রক্ত দিয়েছে, আমরা কষ্ট করেছি। আমাদের দলের শুধু 60 লক্ষ মানুষ মামলায় পড়েছে। 17 বছর ধরে শুধু হাঁটাচলা করেছে আপনার আদালতে, কোর্টে, এখনো করছে। যদি আপনার সরকার চলে গেছে কিন্তু আমরা এখনো কোর্টে যাতায়াত করি। এই বিষয়গুলো আমাদের সবাইকে মনে রেখেই সামনের দিকে এগোতে হবে। আমি গতকালও বলেছি যে আমরা সরকারের কাছে আমাদের আস্থা আছে। বিশেষ করে তার প্রধান যে উপদেষ্টা, তাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সম্মান করি এবং আমরা আশা করি যে তিনি সফল হবেন এবং তার যে ব্যক্তিগত যে রেপুটেশন অ্যাজ এ সাকসেসফুল অর্গানাইজার, অ্যাজ এ সাকসেসফুল লিডার, সেটা ইঞ্জুরি হোক বা যা কিছুরই হোক, কারণ তার স্বীকৃতি তিনি সারা বিশ্বে পেয়েছেন নোবেল পুরস্কার মধ্য দিয়ে। তিনি তার সেই রেপুটেশনকে রক্ষা করবার জন্য তিনি নিজেই সচেতন থেকে সব কাজ করবেন। আমরা একটু চিন্তিত হয়ে যাই। কিছুক্ষণ আগে সাইফুল ভাইও বলেছেন যে উদ্বিগ্ন হই। কখন উদ্বিগ্ন হই? যখন ওইখানে আমরা কিছু খটকা লাগে। আমি আশা করব যে আমাদের যারা সরকারে আছেন, দায়িত্ব পালন করছেন আপনার উপদেষ্টা, তারা এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো কাজ করবেন না যেখানে জনমনের বিভ্রান্তি সৃষ্টি হবে। আমাদের সম্ভবত লোকাল গভর্নমেন্ট মিনিস্টার সাহেব, অ্যাডভাইজার সাহেব, তিনি বলে ফেললেন যে 4 বছর হওয়া উচিত সরকারের মেয়াদ। এটা তো তার বলার কথা না। তারা তো কমিশন তৈরি করেছেন। সেই কমিশন প্রস্তাব দেবে, জনগণ অ্যাকসেপ্ট করবে, তারপরে না 4 বছর না 5 বছর সেটা সিদ্ধান্ত হবে। আর যিনি ক্ষমতায় বসে আছেন তিনি যদি বলেন যে 4 বছর হলে ভালো হয়, তাহলে ওটা একটা চাপ পড়ে যাবে যারা কাজ করছে তাদের। এই কাজটা হাসিনা খুব ঘন ঘন করতেন। যে কোনো মামলা, যে কোনো কিছু 3-4 কথা আগে বলে ফেলতেন। ওটা কখনোই আপনার সঠিক পথে নিয়ে যাবে না। তাই অনুরোধ করব যে এমন কথাবার্তা থেকে বিরত থাকুন যেটা করে জনগণ বিভ্রান্ত না হয়। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা খুব দ্রুত নির্বাচন চাই এবং এই কথা আমি খুব পরিষ্কার করেছি। কেন দ্রুত চাই? দ্রুত চাই এই জন্যই যে নির্বাচিত সরকার ছাড়া জনগণকে রিপ্রেজেন্ট আর কেউ সেইভাবে করতে পারে না।